Ford Mustang GT 2018 1:42 scale modified car. Engine cover, engine, radiator, cable, spoiler, and tires. Tires হলো কত করি আচ্ছা আপনি দেখবেন একটা গোল্ডেন কালার টায়ার, বক্স আছে এগুলো টায়ার, এগুলো সাইডে রাখি। আচ্ছা এগুলো একটা একটা করে সাইডে রাখি। তো এই হলো মাস্টাং জিটিআর জিটি। এখন এটা কনভার্ট করা হচ্ছে প্রথমে ব্যাক বনেটটা খুলি, ফ্রন্ট বনেট এটাও খুলতে হয়। এরপরে হলো ফ্রন্ট লাইট, স্পয়লার, ব্যাক সাইডে ব্যাক বডিটা। ওকে আর তো কিছু নাই খোলার। ওকে স্টার্ট, আগে ছিল এখন এগুলো। তো আগে লাগাবো আমরা ইঞ্জিন দিয়ে শুরু। এরপরে হলো রেডিয়েটর, এটা জায়গা মতো বসাতে হবে। এরপরে হলো খাবার, তারপরে হলো কাঁচামাল কেবল, তো ইঞ্জিন পার্ট শেষ। আর হেডলাইট কাভার, লাগবে ফ্রন্ট গ্যাস ফেস লাগিয়ে ডান ব্যাক সাইড, এটা হলো ব্যাক। তারপর লাগবে হলো ফ্রন্ট বনেট, ফ্রন্ট বনেটটা। তারপর লাগবে হলো ম্যানিফোল্ড কিট, এরপর হলো স্পয়লার, এই হলো স্পয়লার ঠিক মতো। আচ্ছা এরপরে হলো টায়ারগুলো চেঞ্জ হবে, টায়ারগুলো খুলতে হবে। টায়ার খুলে ফেললাম। ওকে একটা লাগলো দিয়ে
মাস্টাং জিটি 2018 মডেল।